যদুকুল ধ্বংস ও বলদেবের দেহত্যাগ। এই রূপে বলা বলি হইল বিস্তর, গর্জিয়া উঠিল কৃতবর্মা ধনুর্ধর। হাতে অসি করি যায় কাটিবার আসে, হাতে অসি করি যায় কাটিবার আসে, গর্জন করিয়া বলে বচন কর্কশে। আরে দুরাচার পাপী সিমির নন্দন, এতেকো তোমার গর্ব না বুঝি কারণ। গোবিন্দের নিন্দা করো দুষ্ট অধগামী, ইহার উচিত ফল তোরে দিব আমি। ভুরি শ্রবা ঢাল খাড়া লইয়া বীর দাপে, কোন পরাক্রম করো এতেকো প্রতাপে। নৃপতি সমূহ মধ্যে কইল অপমান, কোন লাজে ধরো দুষ্ট এ পাপ পরাণ। কোন লাজে ধরো দুষ্ট এ পাপ পরাণ। অপমান হইতে মৃত্যু শ্রেষ্ঠ শতগুণে, ধিক ধিক আরে দুষ্ট নির্লজ্জ জীবনে। আমারে নিন্দহ দুষ্ট না বুঝি কারণ, পাণ্ডবের সর্বনাশ কইল কোনজন। দ্রোণপুত্র প্রবেশিল শিবির ভিতরে, সকল করিল ক্ষয় দ্রোণী একেশ্বরে। আমাদোহে আছিলাম দাণ্ডাইয়া দ্বারে, রে দুষ্ট আমারে গালি দেহ অহংকারে। এত বলি অশিল এ কাটিবারে ধায়, গর্জিয়া সাত্যকী বলে যমদগ্নি প্রায়। উচিত কহিতে ক্রোধ হইল তোমার, আমারে মারিতে এসো আরে দুরাচার। তোর দর্প ঘুচাবো কাটিব তোর শির, এত বলি অশিল এ ধায় মহাবীর। অসির প্রহারে বীর কাটে তার শির, ভূমিতে লোটায় কৃত বর্মার শরীর। হাহাকার শব্দে ডাকে যতেকো যাদব, মার মার বলিয়া ধাইল যত সব। দেখিয়া অদ্ভুত কর্ম সবিস্ময় মন, আত্ম বিবাদী হইল সর্বজন। কৃতবর্মা বধ হইল দেখিয়া নয়নে, সাত্যকীরে মারিবারে ধায় যদুগণে। নানা অস্ত্র ফেলে মারে সাত্যকী উপর, মুষল ধারায় যেন বর্ষে জলধর। স্নেহ করি কেহ হইল সাত্যকীর ভিত, অস্ত্র বৃষ্টি করে কেহ অতি ক্রোধচিত। সহদরে সহদরে হইল দুই দল, মার মার শব্দেতে হইল কোলাহল। প্রলয় সময়ে যেন উথলে সাগর, দেবাসুরে হয় যেন যুদ্ধ ঘোরতর। ঘোরতর গর্জন সঘনে সিংহনাদ, ঝাঁকে ঝাঁকে বান বৃষ্টি নাহি অবসাদ। ধনুকে জুড়িতে বান বিলম্ব না করে, হাতে অস্ত্র বীর সব করো এ প্রহারে। অস্ত্রে অস্ত্র নিবারণ করে জনে জনে, সর্ব অস্ত্র ক্ষয় হইল অস্ত্র নাহি তুলে। ক্রোধ মনে যুদ্ধ করে নাহি অবসান, দাণ্ডাইয়া কৌতুক দেখেন ভগবান। অদ্ভুত দেখিয়া রাম বিষণ্ণ বদন, বৃত্তান্ত জানিয়া স্থির হইলেন তখন। যুঝয় যাদব কুল আপনা আপনি, খড়গুলো কেহ কেহ করে হানাহানি। ধনুকে ধনুকে যুদ্ধ অস্ত্র বরিশন, ঝনঝনা পড়ে যেন ভীষণ দর্শন। ধনুক টঙ্কার শব্দে পুরিল গগন, ভয়ে ভীত তিন লোক শুনিয়া গর্জন। রণস্থলে গালাগালি করে ভাই ভাই, ইষ্ট বন্ধু কারো পানে কেহ নাহি চাই। শক্তি তুলি হানে কেহ কাহারো উপর, সেই জাঠা শক্তি মারে ভূষণ্ডিত মোর। আপনা পাশরি সবে কোপে অচেতন, পাথর তুলিয়া মারে ঘোর দর্শন। মুদগর তুলিয়া কেহ মারে কারো মাথে, রথ অশ্ব সারথি মারেন এক ঘাতে। আকড়ি করিয়া কেহ ধরে রথ খান, সিংহনাদ ছাড়ি ফেলে দিয়া এক টান। প্রহারে না করে ভয় অভেদ্য শরীর, অতুল সাহস সবে রণে মহাবীর। হেন মতে যুঝে যত যাদব কুমার, শূন্য কর হইল কারো অস্ত্র নাহি আর। যতেক বিক্রম কইল কিছু না হইল, যাদব গণের অঙ্গ তিল না ভেদিল। উপায় করেন তবে দেব ভগবান, নিকটে খাগড়ার বন দেখি বিদ্যমান। মুষল ঘর্ষণে পূর্বে সলিল যে হলো, তাহাতে খাগড়া নল বন উপজিল। যদুগণে দেখাইয়া কন দামোদর, নল বৃক্ষ ফেলি মারো সবে পরস্পর। এই উপদেশে যদি যদুগণে পায়,
শীঘ্র গতি নলবন উপাড়িতে যায়। নল খাগড়ার গাছ ধরি যদুগণ, অন্নে অন্নে প্রহার করে জনে জন। অস্ত্রেতে না ভেদে যেই যাদব শরীর, নল খাগড়ার ঘায়ে পড়ে সব বীর। অঙ্গে পরশিবা মাত্র পড়ে সেই ক্ষণ, ব্রহ্ম সাপে ধ্বংস হয় যত যদুগণ। জনে জনে মারামারি অতিশয় ক্রোধ, ভাই ভাই খুড়া জ্যাঠা নাহি উপরোধ। হেন মতে যদুগণে হয় মহারণ, দারুকে ডাকিয়া কন শ্রী মধুসূদন। সত্তরে দারুক যাহ মথুরা নগরে, মমরথে করি লহ বজ্র মহাবীরে। মথুরায় রাখনিয়া প্রপৌত্র আমার, অস্ত গেল যদুকুল কিবা দেখো আর। সে কারণে বজ্র লইয়া যাও মথুরায়, স্ত্রীগণ লইয়া পিছে যাইবে তথায়। আমিও পৃথিবী ছাড়ি যাব নিজ স্থানে, আজি হইতে সপ্তম দিবস পরিমাণে। কার্তিকী পূর্ণিমা হবে কৃত্তিকা নক্ষত্র, সেই দিনে দ্বারাবতী গ্রাসিবে সমুদ্র। এই সব বিবরণ কহিবে সবারে, ব্রহ্মশাস্ত্র বুঝাইবে শোক নাশিবারে। তথা হইতে হেথায় আইস শীঘ্র গতি, পুনঃ যাইবারে হবে হস্তিনা বসতি। পাণ্ডব গণেরে দিয়া মম সমাচার, আনিবে প্রিয় সখা অর্জুন আমার। এত বলি দারুকেরে দিলেন বিদায়, বজ্রে লয়ে দারুক গেল মথুরায়। প্রদ্যুম্নের পৌত্র অনিরুদ্ধের তনয়, উষার উদরে জন্ম বজ্র মহাশয়। মধুপুরে রাখি তারে কৃষ্ণের আদেশে, সবাকারে সমাচার দিলেক বিশেষে। দারুক বচনে সবে হইল চমৎকার, আকাশ ভাঙিয়া শিরে পড়ে সবাকার। অস্থির হইয়া সবে ভূমিতলে পড়ি, চিত্রের পুত্তলি প্রায় যায় গড়াগড়ি। অচেতন দেখিয়া দারুক সবাকারে, ব্রহ্ম সাপ বুঝাইল বিবিধ প্রকারে। ব্রহ্মে মন নিযুক্ত করিয়া সবাকার, শ্রীকৃষ্ণের নিকটে চলিল পুনর্বার। আসিয়া দেখিল সেই প্রভাসের তীরে, ভূমিতলে পড়িয়াছে যত যদুবীরে। একজন নাহি কেহ বৃষ্ণি যদুকুলে, অন্যে অন্যে মারি সবে হইল নির্মূলে। ধুলায় ধূসর তনু অবনী লোটাই, কেবল আছেন রাম কৃষ্ণ দুই ভাই। শোকেতে আকুল হইল দারুক সারথি, মূর্ছিত হইয়া সেই পড়িলে ক্ষিতি। প্রবোধিয়া গোবিন্দ কহেন দারুকেরে, সত্তরে দারুক যাহ হস্তিনা নগরে। আমার পরম বন্ধু পাণ্ডুর নন্দন, অর্জুনে আনিতে শীঘ্র করহ গমন। কৃষ্ণ আজ্ঞা পেয়ে চলে দারুক সারথি, হস্তিনা নগরে গেল বিষাদিত মতি। বলভদ্রে কহিলেন দেবনারায়ণ, অবধান কর দেব করি নিবেদন। এইখানে আপনি থাকো হে একেশ্বর, দ্বারকা হইতে আমি আসি তরাপর। মাতা পিতা পরিজন না পায় বারতা, সবা সম্বোধিতে আমি যাই শীঘ্র তথা। যাবত না আসি আমি দ্বারকা হইতে, তাবৎ আপনি হেথা থাকো এই মতে। কৃষ্ণ বাক্যে বলভদ্র করেন স্বীকার, তোমা বিনা গতি ভাই কে আছে আমার। রামেরে রাখিয়া কৃষ্ণ করেন গমন, দ্বারকা নগরে আসি দেন দর্শন। জনক জননী পুরো নারীগণ যত, সবাকারে প্রবোধ করেন সমুচিত। পূর্বে যত অমঙ্গল হইল অপার, প্রভাসে গেলাম করিবারে প্রতিকার। স্নান করি একত্রে বসিল সর্বজন, কথায় কথায় দ্বন্দ্ব করিল সৃজন। সেই দ্বন্দ্বে মহাকোপ হয় সবাকার, আত্ম যুদ্ধ করি হইল সংহার। একজন যদুকুলে আর কেহ নাই, কেবল আছে যে রাম কৃষ্ণ দুই ভাই। শোকেতে আকুল রাম না এসে ঘরে, তপ আচরেন তিনি প্রভাসের তীরে। আমিও শোকেতে প্রাণ ধরিতে না পারি, গৃহবাস ছাড়িলাম হব তপশ্চারী। সংসার অসার মাত্র সব মায়াজাল, ইহাতে মোহিত হইলে বৃথা যায় কাল। এমতি সংসার ধন্দ দেখো ভাবি মনে, স্থিরমতি করি মন দেহ তত্ত্ব জ্ঞানে।
বিষাদ ত্যাজিয়া সবে ধর্মে দেহ মন, এত বলি মেলানি মাগেন নারায়ণ। সবার জীবন হরি নীল নারায়ণ, চিত্রের পুত্তলি প্রায় রহে সর্বজন। শ্বাস মাত্র শরীরে আছিল সবাকার, অবনী লোটায় লোক সবের আকার। রামের নিকটে আসি শ্রীমধুসূদন, ভাই ভাই মিলিয়া করেন আলিঙ্গন। প্রভাসের তীরে রাম যোগাসন করি, হৃদয়ে পরম ব্রহ্ম জপে মন করি। যুগল নয়নে হেরি কৃষ্ণের বদন, যোগে তনু ত্যাজিলেন রোহিণী নন্দন। ভারত মুসল পর্ব ব্যাস বিরচিত, কাশীরাম দাস কহে রচিয়া সঙ্গীত।